খুলনায় আমার এটা হচ্ছে সুন্দরবন কলেজ আছে খুলনাতে, আমি এবং আমার বন্ধু মনির খান এসেছিলাম। তো আমি গিয়ে প্রথমে গাইলাম যে আপনাদের সঙ্গে আমার সম্পর্কটা শুধু শিল্পী আর দর্শক নয়, আর একটা পরিচয় আছে বলে গানটি গাইলাম। এই খুলনায় আমার শ্বশুর বাড়ি বলতে লজ্জা নাই, তোমরা আমার শালা শালি, আমি দুলাল ভাই, আমি বঞ্জামাই। তারপরে প্রথম অন্তরা শুনবেন। জন্ম মৃত্যু বিয়া কি বিধাতাকে নিয়া, তাই যশোর জেলায় মেয়ে দেখলাম খুলনায় হইছে বিয়া। জন্ম মৃত্যু বিয়া কি বিধাতাকে নিয়া, তাই নোয়াপাড়া মেয়ে দেখলাম খুলনায় হইছে বিয়া। অভয়নগরে মেয়ে দেখলাম, অভয়নগরে প্রেম করেছি খুলনায় হইছে বিয়া। সাত সমুদ্র পাড়ি দিয়া রূপসায় নাও ডুবাই, তোমরা আমার শালা শালি, আমি দুলা ভাই, আমি দুলা ভাই। তারপরে লিখেছি খুলনার মেয়ে রাধে ভালো বাঁধে ভালো চুল, খুলনার মেয়ে রাধে ভালো বাঁধে ভালো চুল, তাই খুলনায় রবি ঠাকুর বিয়ে করতে করেননি তো ভুল। বিশ্বকবি আমার ভাইরা মানে সেরকমই তো হয়, উনিও বিয়ে করেছে খুলনা, আমিও বিয়ে করেছি খুলনা, তো সেই হিসেবে ভাইরাই হয় নাকি? হ্যাঁ ভাইরা ভাই। আচ্ছা খুলনার কোনো মেয়ে আছেন একটু হাত তুলবেন তো? আছেন খুলনার ছেলে মেয়ে কেউ আছেন কিনা? আমার শালা শালি কেউ আছে এখানে? শালা শালি আছে দু চারজন? আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ। তো রবি ঠাকুর আমার ভাইরা আমি বলেছি, লাস্টে বলেছি খুলনা জেলা সবুজনা লাল রঙ্গনা নিঘেরা, খুলনা জেলা সবুজনা রঙ্গনা নিঘেরা, শিবসার সবার মেয়েরা খুশি সেরা। তাই খুলনা জেলায় আরো একটা বিয়ে করতে চাই, তোমরা আমার শালা শালি, আমি দুলা ভাই, আমি দুলা ভাই। তাই যশোর জেলায় আরো একটা বিয়ে করতে চাই। আছেন কোন মেহেরবান একটা মেয়ে দেবেন? না, বিয়ে আর করবো না, কারণ একটা বিয়ে করে আমি যেটুকু বুঝতে পেরেছি আপনাদের বলি, এই যে মেয়েটিকে আমি বিয়ে করেছি খুলনা বেতারে নজরুল গীতির শিল্পী, তাকে যখন প্রথম দেখতে গিয়েছিলাম আমরা, তখন আমার বড় ভাই বললেন শুনেছি তুমি অনেক ভালো গান করো, আমাদের একটা গান শোনাও। তো উনি হারমোনিয়াম নিয়ে তো আমার বড় ভাই বললেন যে তুমি একটা গান শোনাও আমাদের। মেয়েটা কিরকম চালাক দেখবেন, কিরকম চালাক। ও হারমোনিয়ামটা নিয়ে আর কোনো গান পেল না, আমার সর্বনাশ করার গানটা গাইবে। ও আমার দিকে তাকিয়ে গাইছে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। আপনারাই বলেন আমরা বাঙালিরা কি চাই? এরকম একটা মেয়ে তো চাই যে এরকম বলবে যে স্বামীকে সম্মান করবে, শ্বশুরকে সম্মান করবে, শাশুড়িকে সম্মান করবে, ভাসুরকে সম্মান করবে। হে গোবিন্দ রাখো চরণ। তো এই গান শুনে আমরা আর কোনো কিছু জিজ্ঞেস করলাম না, তাকেই বিয়ে করলাম। কিন্তু সেই গানটি আমার বউ এখনো গায়, আজকের দিনেও সেই গানটা গায়, শুধু একটা শব্দ চেঞ্জ করেছে। সব বউরাই এই শব্দটা চেঞ্জ করে, অধিকাংশ বউ, সব বলবো না, 99% বউ এই শব্দটা চেঞ্জ করে। বিয়ের আগে আমাকে দেখে গিয়েছিল, হে গোবিন্দ রাখো আর এখন কি গায় শুনবেন? এখন গায়, হে গোবিন্দ থাকো চরণে, হে
গোবিন্দ থাকো চরণে। তাই এখন আপনাদের দোয়ায় ময় মরফির আশীর্বাদে এখন আমি ওনার চরণেই পড়ে আছি। গোবিন্দ রাখো চরণে, সেই জন্য গেছি এই টাকা ছাড়া ভিড়লে ঢাকা, টাকা ছাড়া ভিড়লে ঢাকা, ঘর ভাগা। তাই গান শুনে বলি স্বামী আমি আর আমার স্বামী খুব ভালো সাউন্ড দারুণ। এই শুরু করার এই পুরুষ জাতি হয় বিধবা, এই পুরুষ জাতি হয় বিধবা, পকেট হইলে ফাঁকা।